আজ আমরা আমাদের চ্যানেলে দার্জিলিং এর মুখ্য আকর্ষণ মানে টয় ট্রেনের ওপর একটা ভিডিও দেখাতে চলেছি। যে সমস্ত দর্শক বন্ধুরা আসছে দিনে টয় ট্রেনে চড়বেন বলে ভাবছেন, তাদের কাছে এটা বেশ কাজের একটা ভিডিও হবে। সে কারণে স্কিপ না করে এই পর্বটা দেখার অনুরোধ রইল। ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া বাঙালির রক্তে, আর সেই শখকে উস্কে দিতেই আপনারা এখন দেখছেন রাইটস অ্যান্ড বাইটস উইথ অনামিকা। আমি অনামিকা চলে এসেছি আবারও একটি ঝকঝকে পর্ব নিয়ে। আজ এই মুহূর্তে রয়েছি দার্জিলিং স্টেশনে। আমার ছোটোবেলার ক্রাশের সাথে আজ দেখা হবে। সেই ছোটোর থেকে না দার্জিলিংয়ে যখন গাড়ি করে আসি, পাশে যদি টয় ট্রেন যায় আমি হাঁ করে তাকিয়ে থাকি। আজকে সেই টয় ট্রেন আমার জন্য ওয়েট করছে। আজ পুরো সফরটা দারুণ হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে, ইনফরমেশন তো থাকবেই। আজকের দিনটা পুরো ঝকঝকে। আর কাঞ্চনদাও আমার সাথে দেখা করতে এসছে। এই যে দেরি করব না, কারণ প্রায় সময়ও হয়ে গেছে। তবে বলে রাখি, দার্জিলিং থেকে এই ট্রেনটা সকাল 9টায় ছাড়ে আর এনজেপি স্টেশনে পৌঁছবে বিকেল 4:30। 7.5 ঘন্টা, ট্রেন নাম্বার 52540। আরও অনেকগুলো ইনফরমেশন রয়েছে। সফর তো লম্বা, অনেকক্ষণের। চলুন আস্তে আস্তে সমস্ত কিছু আপনাদের জানাবো। রয়েছি দার্জিলিং স্টেশনের একদম ভেতরে। এখনও 9টা বাজেনি, 9টায় আমাদের ট্রেন। দোকানপাটও কিন্তু এখনও খোলেনি, বন্ধ রয়েছে। আস্তে আস্তে খুলবে বেলা বাড়ার সাথে সাথে। তবে এই দার্জিলিং স্টেশনটা কিন্তু ঝাঁ চকচকে করে নিয়েছে একদম। আমরা যদিও এসি চেয়ার কারে সিট বুক করেছি, তবে ট্রেন ছাড়তে একটু সময় আছে। চলুন ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টটা একটু ঘুরে দেখা যাক। এই ট্রেনের দুটোই কামরা, একটা চেয়ার কার আর ফার্স্ট ক্লাস। আর ফার্স্ট ক্লাসে কিন্তু এসি নেই, তবে জানলাগুলো খোলা যায়, এটা একটা সুবিধা। এসিতেও জানলা খোলার কোনো গল্পই নেই। এই পুরো ট্রেনটার মধ্যে ওয়াশরুম বলতে কিন্তু শুধুমাত্র একটাই রয়েছে, এসি চেয়ার কারে। ফার্স্ট ক্লাসে কিন্তু কোনো ওয়াশরুম নেই। দার্জিলিং স্টেশন থেকে জাস্ট আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। এই ট্রেনটায় না, আমি বলে রাখি, কোনো চার্জিং সকেট নেই। ব্যাক পুশ করার মতন জায়গা আছে, হ্যাঁ ব্যাক পুশ করার মতো জায়গা রয়েছে এই যে। আর এইটা রয়েছে ট্রের মতো, কিন্তু অবস্থা খুব সঙ্গীন। আমরা কিন্তু রয়েছি এসি চেয়ার কারে। এসিটা দরকার নেই, এখন বেশ ঠান্ডা পড়েছে। মজার ব্যাপার হলো এখনো পর্যন্ত আমরা কিন্তু পেছনের দিকে যাচ্ছি, সামনে নয়। যেমনটা বললাম যে 2 সারি সিটের মধ্যে প্যাসেজ বেশ কম, তাই সঙ্গে বড় ব্যাগ থাকলে রাখতে হবে হয় পায়ের কাছে, যদিও সেখানেও জায়গা বেশ কম, আর না হয় বাথরুমের সামনে। ট্রেনের ওপরের দিকে রাখার কোনো ব্যবস্থা কিন্তু নেই। চলুন ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। অন্ধকারাচ্ছন্ন এবং বেশ ছোট। পাচ্ছি স্টিলের বেসিন, কল আর কোমোড। তবে ভালো বলতে পরিষ্কার। ট্রেন যখন দার্জিলিং থেকে ছাড়ে, তখন আর সব যাত্রীদের মতো আমাদের উত্তেজনাও তুমুল ছিল। কিন্তু বাস্তব হলো 7.5 ঘন্টার এই লম্বা সফরের এই শুরুর পর্যায়ে প্রকৃতি দেখার সুযোগ কম থাকে, যতক্ষণ না কার্শিয়াং স্টেশন আসে। তবে হ্যাঁ, দার্জিলিং ছাড়ানোর পরপরই
ট্রেন বাতাসিয়া লুপের পাশ দিয়ে যায়, দার্জিলিংয়ের আরও এক আকর্ষণ। তাছাড়া মাঝের এই পথটুকু প্রায় পুরোটাই শহরের মধ্য দিয়ে, হোটেল আর গাড়ি ঘোড়া। মাঝে পড়বে কেবল ঘুম স্টেশন, সেখানে মাত্র মিনিট 5 থামে। এই মুহূর্তে আমাদের ট্রেনটা পৌঁছেছে ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ঘুমে। দার্জিলিং স্টেশন থেকে ছাড়ার পর এটা কিন্তু আমাদের ফার্স্ট রেলওয়ে স্টেশন, ফার্স্ট স্টপেজ করছে। এবার খাওয়ার প্রসঙ্গে আসি। এই ট্রেনে কোনো খাওয়ার বন্দোবস্ত নেই। কেউ কেউ এসে কিছুক্ষণ পর পর ভাতের মিলের অর্ডার নিয়ে যাবে। খাবার আপনার হাতে আসবে 11:30টায় কার্শিয়াং স্টেশনে। এই খাবার মূলত কার্শিয়াং লাগোয়া ছোট হোটেলগুলো থেকে ফয়েল প্যাকেটে আনা হয়। খাবার সিটে বসেই পেয়ে যাবেন। 100 रुपये पड़ेगा आपका वेज और 150 रुपये पड़ेगा आपका चिकन का। 2 सब्जी मिलेगा, चिकन दही वेज में। अच्छा। और दाल मिलेगा, पापड़ मिलेगा, सलाद मिलेगा। अच्छा। और इसमें मिलेगा चिकन और एक सब्जी रहेगा, भात रहेगा। और ট্রেন দাঁড়াবে 15 মিনিটের জন্য। দার্জিলিং থেকে এনজিপি পর্যন্ত যে টয় ট্রেনটা আপনারা পাচ্ছেন তা হলো 52540। সপ্তাহে 7 দিনই পাচ্ছেন। বুক করতে হলে বাড়িতে বসেই বুক করতে পারেন। অনেক ওয়েবসাইটই আছে, আমার কাছে বিশ্বস্ত সবসময় irctc। আর এনজেপি থেকে দার্জিলিং তখন কিন্তু ট্রেন নাম্বার হয়ে যাবে 52541। এটাও সপ্তাহে 7 দিন পাচ্ছেন। তবে দার্জিলিং থেকে এই ট্রেনটা ছাড়ে সকাল 9টায়, পৌঁছয় বিকেল 4:30, 7.5 ঘন্টা। সেম এনজেপি থেকে দার্জিলিংও কিন্তু 7.5 ঘন্টাই নেয়, তবে ছাড়ে সকাল 10টায় আর দার্জিলিংয়ে পৌঁছয় 5:30টায় বিকেলবেলা। কার্শিয়াং স্টেশন ছাড়ানোর কিছুক্ষণের মধ্যেই ট্রেন শিলিগুড়ি দার্জিলিংগামী মূল রাস্তা থেকে আলাদা হয়ে যায় এবং অন্য পথ ধরে। সত্যি বলতে এই রাস্তাই আপনাকে টয় ট্রেনের মূল আনন্দ দেবে। ট্রেনের হর্ন বাদ দিয়ে অন্য গাড়ির আওয়াজ কমতে শুরু করে। রাস্তার পাশে হোটেলের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী স্টেশন মহানদী, আসতে বেশ অনেকটা দেরি। রাস্তার পাশে দূরের পাহাড় আর নীল আকাশ দেখতে আর কোনো অসুবিধে হয় না। হ্যাঁ, মনে পড়ল, রাস্তার বাঁদিকে চোখ রাখলে একটা ঝর্ণা পড়বে, তবে ট্রেন থামবে না। যেহেতু উচ্চতা কমতে শুরু করে, সে কারণেই গাছগাছালির ধরনের পরিবর্তন চোখে পড়ে। পাহাড়ি পাইন বনের জায়গা এবার দখল করে বট, অশ্বত্থ কিংবা সমতলের আগাছা। গভীর জঙ্গলের মধ্য দিয়ে মধ্যগতিতে ছুটে চলেছে টয় ট্রেন। গাছের ফাঁকে ফাঁকে আলো ছায়ার খেলা। এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু বেশ অদ্ভুত। আপনি যেদিকে মুখ করে আছেন, গাড়ি তার ঠিক উল্টো দিকে এগোচ্ছে। এই যে আমাদের টয় ট্রেনের সফর, এই যে দার্জিলিং থেকে আমরা যাত্রা শুরু করেছি, কার্শিয়াং থেকে তিনধারিয়ার মধ্যে 6বার কিন্তু জিগজ্যাগ রিভার্সাল পাই আমরা। জিগজ্যাগ রিভার্সাল হলো ট্রেনটা একটু পিছিয়ে যায়, তারপর এগিয়ে আসে। এইরকম 6টা জায়গা পাওয়া যায়। আমরা এখন যেদিকে মুখ করে আছি সেদিকে এগোচ্ছি, তার মানে ট্রেনটা কিন্তু পিছচ্ছে। এরপর এগোবে জিগজ্যাগ রিভার্সাল।
বাদ দিয়ে দিয়েই সরু টয় ট্রেন লাইনের গা ঘেঁষে কাঠের ছোট ছোট বাড়ি, আবার কখনো বা পাহাড়ের গা বেয়ে এই কাঠের বাড়ির সার নেমে গেছে নিচের দিকে। ধীর গতিতে তাদের রোজকার জীবন। পৌঁছে গেছি মহানদী স্টেশনে। অনেকক্ষণ পর একটা বিস্তৃত লোকালয় পেলাম, এটা গয়াবাড়ি স্টেশন। আমরা এখন রয়েছি তিনধারিয়া স্টেশনে। मोमो ये कितना हो रहा है? चिकन चिकन कितना है? 70 रुपीस। कितना पीस? 8 पीस। और वेज कितना है प्लेट? चिकन लिया? हाँ नहीं अभी बस खाओ। দিদির সাথে আগেও এই তিনধারিয়া স্টেশনে দেখা হয়েছিল, আবার দেখা হলো, সেজন্য বেশ একটু মজা হলো। চিকেন মোমো দিল সা, চিকেন মোমো দিল, চাটনি সাইড মে দিল সা, দুইটা প্লেট। পাশাপাশি দুটো দোকান, ওই দোকানে কিন্তু 70 টাকায় 8 পিস দিচ্ছে, আর এইখানে 70 টাকায় 10 পিস মোমো চিকেন, আর 50 টাকায় ভেজ মোমো দিচ্ছে 10 পিস। ওখান থেকে কিন্তু এখানে 2 পিস করে বেশি পাওয়া যাচ্ছে। ए भाई लोकल देखो मोमो हो गया। নিচে খাওয়ার সময় হয়নি, তাই বসে বসেই খাবো। মোমো খেতে বসেছি। যেটা হয়েছে, দিদির সাথে আমার আগেও পরিচয় হয়েছিল। আজকে চিকেন মোমো কয়েকটা কম ছিল বলে কয়েকটা ভেজ মোমো দিয়ে দিয়েছে। খেয়ে দেখি কেমন। ভেজটা দিয়ে শুরু করি। ঝাল ঝাল চাটনি, বেশ ভালো। এটা কোনটা, চিকেন না ভেজ? ভেজ। এবার চিকেন খেয়ে দেখি। চিকেনটা বেশ গোল গোল করেছে, বানিয়েছে। খুব জুসি। মোমো খেয়ে প্রচণ্ড ঝাল লেগেছিল। দার্জিলিংয়ের একটা মিষ্টির দোকান থেকে এই সন্দেশটা নিয়েছিলাম। ঝালটা আপাতত কমেছে। রংটুন ঢোকার আগে এই যে এখন আবারও জিগজ্যাগ রিভার্সাল পেলাম, এটা কিন্তু 6 নাম্বার রিভার্সাল, আর এটাই শেষ এই যাত্রা। এরপর এনজেপি স্টেশনে পৌঁছতে আমাদের আরও 2-3টে স্টেশন পেরোতে হবে বটে। তবে এই যে টয় ট্রেনে চড়ার যে আসল মজা, এইটা কিন্তু এই শুকনা অবধি। এরপর তো পুরো কংক্রিটের জীবন। ফাইনালি
আমরা দার্জিলিং স্টেশন থেকে চলে এসেছি এনজেপি স্টেশনে। আমাদের এইবারকার টয় ট্রেন যাত্রা এখানেই শেষ। সমস্ত ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ঝকঝকে পর্ব নিয়ে। গুড বাই।